আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তরিকুল ইসলাম এন্ড ওয়েলকাম মাই ফেসবুক পেজ টিআইএম ব্লগস। সো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসছি ময়মনসিংহ মুক্তাগাছা হাটে। এই হাটটা প্রতি বুধবারে বসে দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এটা খুবই জমজমাট থাকে। বিশেষ করে এই হাটে আসলে আপনি প্রচুর পরিমাণে হাঁস, মুরগি ও পাখির কালেকশন পেয়ে যাবেন। আর যারা ময়মনসিংহ মুক্তাগাছা হাটে এখনো আসেন নাই, অবশ্যই একবার হলে আসবেন। সো কথা না বাড়িয়ে চলুন দেখি আজকে হাটে কি কি উঠেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।